2025-26 অর্থবছরের জাতীয় বাজেট প্রস্তাব ঘোষণা হবে আজ। 7,90,000 কোটি টাকার প্রস্তাবিত বাজেটে বেশ কিছু পণ্যের দাম কমতে পারে এবং বাড়তে পারে। সেই তালিকায় রয়েছে হেলিকপ্টার। বলা হচ্ছে এই বাজেটে অর্থবছরে হেলিকপ্টার আমদানিতে 10% আমদানি শুল্ক বসানো হতে পারে। তাতে হেলিকপ্টার আমদানির খরচ বাড়বে। এর আগে হেলিকপ্টার আমদানিতে শুল্ক ছিল না। এছাড়া এসি ফ্রিজে ভ্যাট বাড়ছে। এমনকি বাড়তি টাকা গুনতে হবে মোটরসাইকেল ও সাইকেলের যন্ত্রাংশেও। এছাড়া প্রতি বছরের মতো সিগারেটের পাশাপাশি কসমেটিক্স এবং বিদেশি খেলনা, নাটবল্টু, লুঙ্গি, গামছার মতো পণ্যেরও দাম বাড়ছে। আর দাম কমতে পারে চিনি, জ্বালানি তেল, সয়াবিন তেল, ক্রিকেট ব্যাট, বিদেশি জুসের মতো পণ্য।